আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সকল বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, ভালো থাকবেন এই প্রত্যাশা করে আজকে আবার নতুন একটা কাজ নিয়ে আসছি। যদিও স্যামসুং L56i আপনাদেরকে ক্লিয়ার করে একবার মডেলটা দেখানোর চেষ্টা করতেছি। মূলত এটা চার্জিং পোর্টটা ভালো, সে তা সত্ত্বেও চার্জ বাড়তেছে না। আশা করি চার্জিং পোর্টটা খুইলে লাগাইলে ঠিক হয়ে যাবে, এই জন্য আগের থেকে খুইলে রাখছি। প্রত্যেকটা সেটই তো আনাম দেখাই, এখন থেকে ভিডিও যাতে বড় না হয় এই জন্য খুইলে রাখবো এবং অল্পর ভিতরে কাজ শেষ করব। সমাধান বাংলা চ্যানেলটা যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমি প্রতিনিয়ত প্রত্যেকটা জিনিসের কাজগুলা স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করি। সবাই মনোযোগ সহকারে কাজটা দেখতে থাকুন। বন্ধুরা, আমরা কাজটা কিভাবে সমস্যা সমাধান করা যায় আপনাদের সামনে শেয়ার করা প্রয়োজন মনে করছি। আমি মাঝে মাঝে কাজ ওইভাবে ছাড়তে পারি না, যার কারণে কোনো দিন 2টা 3টাও ছাড়ি, আবার কোনো দিন একটাও ছাড়তে পারি না। কারণ সবসময় আসলে এডিট করা ছাড়া সম্ভব হয় না। অনেক সময় কাজ সহজ কাজ আসলে দিতে মনে চায় না, কারণ আমি যে কাজটা দেব যাতে মানুষের উপকার হয়, প্রত্যেকটা কাজ আমি এইটাই চিন্তা ভাবনা করি। কারণ কাজ দিলাম, যে কাজ মানুষ পারে বা দিতে পারে না, নতুন যেসব ভাইজানরা আছেন তাদের আসলে কঠিন কাজগুলো যদি দেখানো হয় সেক্ষেত্রে তারা কাজ করিয়া খুবই আরাম পায় বা দেখেও তাদের উপকার হয়। যেসব ভাইজানরা অন্তত মোবাইলের কাজ কাম করতেছেন বা শিখতেছেন তারা অবশ্য 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আর যদি সময় সুযোগ হয় চরমোনাই যাবেন। আসলে চরমোনাই এমন একটা স্থান যেখানে না গেলে আসলে ওইখানের বোঝা যায় না যে এই জায়গাটা কেমন। আমি যদিও আগে পরে কখনো যাই নাই, কিন্তু গতবার গেছি, সেই হিসাবে আপনাদেরকে দাওয়াত দিতেছি। যারা কোনো সময় যান নাই তারা অবশ্যই যাবেন, আর যারা গেছেন তাদেরকে আর দাওয়াত দেওয়া লাগে না। কারণ সে যে একবার চরমোনাই ওইখানে যাবে সে মানুষকে দাওয়াত দেওয়ার জন্য চেষ্টা করবে। এমন একটা ভালো ফজিলতের জায়গা, খুব একটা আমলের জায়গা। আমি অনেক সময় কাজের ভিতরে অনেক বেশি কথা বলি মানুষের হেদায়েতের জন্য। মানুষ আমার কথার দ্বারা যদি হেদায়েত হয়ে যায় তার ভালো আশা করি। আমরা পোর্টটা আস্তে আস্তে উঠে ফেলাইছি, আপনারা দেখতে পারতেছেন। পোর্টের কিন্তু এখানে লাইন নাই, তা সত্ত্বেও আমরা সুন্দর করে তাতাল দিয়ে দেখবো যে আসলে লাইনটার লাগানোর কীভাবে কি সিস্টেম করা যায়। এখানে যে লাইন ছিল সেই লাইনগুলো অবশ্য একটাও নাই, আর আমার যে পোর্টের সঙ্গে উঠছে তাও না, আগের থেকেই ছিল না। যে ভাই লোক সিস্টেম কইরা হয়তো দিয়েছে, আমিও ইনশাল্লাহ লাইন বাইর করে গিয়া তারপর চার্জ আপনাদেরকে ক্লিয়ার করে দেখাবো। যদিও বন্ধুরা, যদিও তাতাল গরম ছিল না, আমি সুন্দর করে তাতালটা আশা করি গরম দিয়ে নিছি। এখন আমি ক্লিয়ার করব আপনাদের সামনে। ক্লিয়ার করতে হলে অবশ্যই একটু পেস্ট নিতে হবে। আপনারা কিন্তু দেখতে পারতেছেন যে এখানে লাইন নাই, তা সত্ত্বেও নেগেটিভের লাইন নেই, পজিটিভের লাইন আছে। এখন আমরা এখান থেকে সুন্দর করে মিটার দিয়ে মাইপে দেখবো যে আসলে আমাদের লাইন আছে কিনা।
আমি দেখলাম লাইন আছে, কিন্তু আমাদের এখানে একটা নতুন একটা পোর্ট নিয়ে পোর্টটা এক সাইডে তার মাইরে নিতে হবে, এরপরে মজবুত করে দেব। আমি সুন্দর করে একটা পোর্ট নিয়ে আপনাদের মাঝে এইসব পোর্ট কীভাবে লাগাইতে হয় আপনাদের মাঝে শেয়ার করা প্রয়োজন মনে করলাম। আমরা সর্বপ্রথম পোর্টের পাওগুলো মাপ দিয়ে নেব, যে আসলে আমাদের পোর্টের পাওগুলো কি ঠিক আছে কিনা। যদিও এই পোর্টের পাও ঠিক নেই, এখন আমরা অন্য আর একটা পোর্ট নিয়ে নিতেছি, যে এই পোর্টটা সুন্দরভাবে মিলবে। আলহামদুলিল্লাহ আমি পোর্ট পাই গেছি। এখন আমরা পোর্টটারে সুন্দর করে সোল্ডারিং করে নেব। সোল্ডারিং করার ক্ষেত্রে অবশ্যই একটু পেস্ট নিয়ে নিতে হবে। আমি যেহেতু আমাদের গ্রান্ডে মাংস নাই, সেক্ষেত্রে প্রত্যেকটা সেকশন সোল্ডারিং না করলেও হবে। আমরা ছোট্ট একটা চিকন তার নিয়ে নেব, তারটা দিয়ে সুন্দর করে সোল্ডারিং করে নিতে হবে। প্রত্যেকটা সেকশন কাজগুলা স্টেপ বাই স্টেপ করতে হবে এবং সুন্দর করে তারটা সোল্ডারিং করে নিয়ে এরপর আমরা তারটা সুন্দর করে ঝালাই দিয়ে নেব। আশা করি আমার তারটা সুন্দরভাবে ঝালাই হয়ে গেছে। এখন আমরা তারটার মাথার সাইডটা সোল্ডারিং করে নিতে আসি। অনেক ভাইজানরা ভাবতে আছেন যে তার দিয়ে পোর্ট লাগাইলে মজবুত হয় না। আমি অনেক সুন্দর করে মজবুত করে লাগাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যদি আমার দুই সাইডে তার লাগানোর দরকার নাই, এক সাইডে তারের দরকার আছে, কারণ গ্রাইন্ডার থেকে মাংস উঠে গেছে। আর এক সাইডে তারের দরকার নাই। এখন আমরা পোর্টটা ইধারে সুন্দর করে ধরলাম এবং ওই সাইডে পয়েন্টের মতন বসাই এখন তাতাল দিয়ে সুন্দর করে লাগানোর চেষ্টা করতেছি। দেখতে পারতেছেন এক পাও কিন্তু অলরেডি সুন্দর মতন ঢুকছে। এখন আর এক পাও আমরা ঢুকানোর চেষ্টা করতেছি। এই পাও আশা করি ক্লিয়ারভাবে ঢুকে গেছে। প্রত্যেকটা কাজ যদি আপনি সুন্দর মতন ফলো করেন, সেক্ষেত্রে আপনার দ্বারাও যেই কোনো কাজ করা সম্ভব। আমি পোর্টটা সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। এখন আমার দুইটা পাও মজবুত করছি, কিন্তু আরও দুইটা পাও মজবুত করতে হবে এবং নেগেটিভ পজিটিভের লাইন সুন্দরভাবে জ্বালাই দিতে হবে। সেই ক্ষেত্রে এখানে রাং দিয়ে জ্বালাই দেওয়ার দরকার আছে। আমি যদিও সোল্ডারিংটা করতেছি আপনাদের মাঝে, সুন্দরভাবে মজবুত করার চেষ্টা করতেছি। গ্রান্ডে আসলে যেহেতু ছিল না, জানি না আপনারা কতটুকু ক্লিয়ার দেখতে পারতেছেন। প্রতিনিয়ত চেষ্টা করতেছি আপনাদেরকে ক্লিয়ার করে দেখানোর।
আমি অলরেডি একটা পাও সুন্দরভাবে জ্বালাই দিছি, আর একটা সেকশন সুন্দরভাবে জ্বালাই দেওয়ার চেষ্টা করতেছি। আমার অলরেডি দুটা সেকশন সুন্দরভাবে জ্বালাই দেওয়া হয়ে গেছে। আমি পাও সাইডে পার আগে দুইটা পাও সুন্দর করে মজবুত করছি, এবং একটা তার যে টানছিলাম তারের কানেকশনটা এখন আপনাদের সামনে ক্লিয়ারভাবে দিতেছি। আমার তারটা দেওয়ার অর্থ অ্যাকুরেটভাবে চার্জিংটা হবে। আলহামদুলিল্লাহ, আশা করি আমার চার্জিং পোর্টটা লাগানো হয়েছে, যদিও আমি এখনও ক্লিয়ার না যে হয়ে গেছে। আমি সুন্দর করে আপনাদেরকে একবার চার্জিং সেকশনটা পোর্টটা লাগিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আমার চার্জ হয় কি না হয় আপনাদেরকে আশা করি ক্লিয়ার করে একবার দেখাবো। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পারতেছেন অ্যাকুরেটভাবে আমার চার্জ হইতেছে। আমি প্রত্যেকটা সেকশনের কাজগুলোই আপনাদের মাঝে এইভাবে শেয়ার করার প্রয়োজন মনে করি। আপনারা দেখতে পারতেছেন ক্লিয়ারভাবে যে আমার সুন্দরভাবে চার্জ হইতেছে। প্রত্যেকটা সেকশন স্টেপ বাই স্টেপ এইভাবেই আমি আপনাদের মাঝে শেয়ার করা প্রয়োজন মনে করি। কারণ যেই গার্ডে আপনারা দেখতে পারতেছেন অলরেডি নতুন পোর্ট লাগাইলে একটু জাম থাকে, আর যেই গার্ডে লাইন নাই সেই গার্ডের থেকে লাইন বাইর করে গিয়া তারপর পোর্ট লাগাই দিয়ে এক চান্সে চার্জ হওয়াই দিয়া ইনশাল্লাহ দেখাইছি। এখন আমি আপনাদেরকে সুন্দর সুন্দর কাজ দেওয়ার জন্য অবশ্য আপনারা কাজগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।